हेलो व्यूअर्स, वेलकम बैक टू माय चैनल इंग्लिश विद बद्री ऑनलाइन इंग्लिश लर्निंग चैनल। तुम्हारा मध्य अने के प्राइमरी टेटर प्रस्तुति निच प्राइमरी टेट एग्जाम जरा प्रस्तुति निच तेज़ कि वीडियो अपलोड करबले हमारे चैने जिसमें वीडियोगुलि प्रथम अपलोड कर बेसिक इंग्लिश ग्रामारे से समस्त वीडियोगुलि अपलोड करते थकब। बेसिक इंग्लिश ग्रामारे और वीडियो अपलोड करते बाकी आछे वीडियोगुलिर मध्य आज के वीडियो अपलोड कर जे वीडियो तुम्हारा शुधुमात्र वॉइस चेंज सम्पर्के जानबे शुधुमात्र सिम्पल फ्यूचर टेंस एवं फ्यूचर परफेक्ट टेंसर वॉइस चेंज पाबे अर्थात सिम्पल फ्यूचर टेंस एवं फ्यूचर परफेक्ट टेंसर एक्टिव वॉइसगुलोके किभाबे पैसिव करते हैं से विषयगुलो तुम्हारा जानबे आजकेर ई वीडियोटिते। पाशापाशि आमि तुम्हारा आगे वीडियोटिते बोलेछि प्राइमरी टेट एवं जरा एसएलएसटी जन्य प्रिपारेशन निच्छो तादेर जन्य आमि वीडियो अपलोड करते थाकबो। तुम्हारे मध्य जरा चैनल नतून ता अवश्य यह चैनल के सबसक्राइब कर परवर्ती वीडियोर आपडेट पे पास बेल आइकन प्रेस करल नोटिफिकेशन गए एक बार क्लिक कर देवे परवर्ती चैने जखनी हमें प्राइमरि टेट एस एल एस टी एवं अन्य ग्रामारे टपिक्स नहीं जो हमें भिडियो अपलोड करब तक तुम्हारा नोटिफिकेशन पे जा बेसिक इंग्लिश ग्रामर सम्पर्क खूब भलोभ सहज भावे कन्सेप्ट पे हमारे चैनल जो बेसिक इंग्लिश ग्रामारे ज प्लेलिस्ट तैरी से प्लेलिस्टे गए प्रत्येक वीडियो भलोभ देखो तो तुम्हारे बेसिक इंग्लिश ग्रामर सम्पर्के एक भलो कन्सेप्ट तैरि। आज के शुरू सिंपल फ्यूचर टेंस एवं फ्यूचर परफेक्ट टेंसर उपरे जो एक्टिव वॉइसगुलो थे जो सेंटेंसगुलो थे सेंटेंसर बेसिक स्ट्रक्चर केमन है और सेगुलो के जो हमें पैसिव फॉर्मे नहीं आसी तक तर स्ट्रक्चर केमन है अर्थात एक्टिव थे क्यों से सेंटेंसगुलो के पैसिव फॉर्मे नहीं आसें पैसिव वॉइस नहीं आसें से विषयगुलो तुम्हारे शेखा। सिंपल फ्यूचर टेंस एने के प्रश्न तुम्हारा अने के तो सिंपल फ्यूचर टेंस काके बोले सिंपल फ्यूचर टेंसर कीरकम भावे व्यवहार करी बांगला वाक्य के क्यों इंग्रेजी अनुवाद करार समय बुझब जो सेंटेंसटी बांगला वाक्य फ्यूचर सिंपल टेंसे आछे फ्यूचर इंडिफिनिट टेंसे आछे एवं कोनो बांगला वाक्य के इंग्रेजी अनुवाद करार समय से फ्यूचर परफेक्ट टेंसर स्ट्रक्चर फर्मुला अनुजाई से इंग्रेजी अनुवाद करते हैं विषयगुलो तुम्हारा क्यों जानबे आगे जो ट्रांसलेशन वीडियोगुलो दिए टेंसर जो वीडियोगुलो दिए टेंस और ट्रांसलेशन वीडियोगुलो एकटू भलोभ देखे नेबे तुम्हारे से टेंसर स्ट्रक्चर एवं टेंस धरते अर्थात बांगला वाक्यगुलो देखले मन मध्य को भावना इले से भावनाटा के जो प्रकाश करते चाहिए इंग्रेजी ताहले तुम्हारा सहजे टेंसर स्ट्रक्चर अनुजाई से भावना बा चिंतागुलो के तुम्हारा इंग्रेजी सहजे अनुवाद करते पारबे। आमरा जेहेतु एखाने वॉइस चेंज शिखते चाइछी तो सिम्पल फ्यूचर टेंसर आमरा प्रथमे बेसिक स्ट्रक्चरटा केमन हय अर्थात कोनो सेंटेंस जदि फ्यूचर इंडिफिनाइट टेंसे थाके बा सिम्पल फ्यूचर टेंसे थाके तखन तार बेसिक स्ट्रक्चरटा केमन हबे सेटा आमरा जेने नेई। प्रथमे कि थाकबे सबजेक्ट सबजेक्टेर परे कि हबे शैल किंबा उइल एटा कखन शैल बा कखन उइल बसबे সেটা আমি টেন্সের ভিডিওগুলিতে এবং ট্রান্সলেশনের ভিডিওগুলিতে বলেছি তো সংক্ষেপে আমি বলছি সাবজেক্ট অনুযায়ী আমরা শ্যাল কিংবা উইল বসাবো তারপরে মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে তারপরে অবজেক্ট থাকবে এবারে এই স্ট্রাকচারে থাকা সেন্টেন্সগুলোকে অর্থাৎ অ্যাকটিভ ভয়েসগুলোকে আমরা যখন প্যাসিভ ভয়েসে নিয়ে আসব তখন তার স্ট্রাকচারটা কেমন হবে প্রথমে প্যাসিভ সাবজেক্ট অর্থাৎ প্যাসিভ সাবজেক্ট আমি কিভাবে তৈরি করব এই যে অ্যাকটিভ ভয়েসের অর্থাৎ এই যে স্ট্রাকচার বেসিক স্ট্রাকচার অফ অ্যাকটিভ ভয়েস কি করব এই যে অবজেক্টটা এই অবজেক্টটাকে প্যাসিভ সাবজেক্ট করব তারপরে এই প্যাসিভ সাবজেক্ট অনুযায়ী আমরা শ্যাল বি কিংবা উইল বি বসাবো কখন আমরা যখনই এই স্ট্রাকচারে থাকা কোনো সেন্টেন্সকে অর্থাৎ অ্যাকটিভ ভয়েসকে প্যাসিভ করব তখন আমরা প্রথমে প্যাসিভ সাবজেক্ট করব এই অবজেক্টটাকে এই প্যাসিভ সাবজেক্ট তৈরি করব অর্থাৎ অবজেক্টটাকে এই প্যাসিভ সাবজেক্টের জায়গায় বসিয়ে সেটাকে আমরা প্যাসিভ সাবজেক্ট এই অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় বসাবো অর্থাৎ সেটা প্যাসিভ সাবজেক্ট হয়ে যাবে তারপরে শ্যাল বি কিংবা উইল বি তারপরে মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল এম ভি থ্রি অর্থাৎ মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল তারপরে বাই প্রিপোজিশন হবে বাই প্রিপোজিশন বসানোর পরে কি হবে প্যাসিভ অবজেক্ট এবারে এই প্যাসিভ অবজেক্টটা কি কোনটা এই যে অ্যাকটিভ ভয়েসের যেটা সাবজেক্ট সেই সাবজেক্টটা কি হয়ে যাবে প্যাসিভ অবজেক্ট হয়ে যাবে
এবারে দেখো প্রথম যে অ্যাকটিভ ভয়েসটা আছে সেই অ্যাকটিভ ভয়েসটা কি দ্য পোস্টম্যান উইল ডেলিভার দ্য লেটার্স দ্য পোস্টম্যানটা হলো এখানে সাবজেক্ট আর দ্য লেটার্সটা হলো এখানে অবজেক্ট তাহলে সাবজেক্ট এবং অবজেক্ট পেয়ে গেলাম এবারে যখন আমরা প্যাসিভ ভয়েস করব তখন প্যাসিভ ভয়েসে আমরা অ্যাক্টিভ ভয়েসে যেটা অবজেক্ট ছিল সেই অবজেক্টটাকে কি করব প্যাসিভ সাবজেক্ট করব তাহলে দ্য লেটার্স প্যাসিভ সাবজেক্ট হলো দ্য লেটার্সের পরে এবার এখানে শ্যাল বসাবে না উইল বসাবে আই এবং উইয়ের পরে শ্যাল বসে অর্থাৎ ফার্স্ট পার্সন হলে শ্যাল বসে আর সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের ক্ষেত্রে কী বসে উইল বসে অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পার্সন এবং সেকেন্ড পার্সন হয় তখন তারপরে কী বসবে উইল বসবে এর ব্যতিক্রমে কিছু আছে কখনও কখনও ফার্স্ট পার্সনের পরে উইল বসে কখন যখনই বাধ্যবাধকতা সংকল্প দৃঢ় প্রতিজ্ঞা বোঝাবে কোনো বাংলা বাক্য বা কোনো সেন্টেন্স দেখে যদি আমরা বুঝতে পারি যে এটা সংকল্প বাধ্যবাধকতা বা দৃঢ় প্রতিজ্ঞা বোঝাচ্ছে তখন সেই সাবজেক্টের পরে আমরা কী বসাবো শ্যাল না বসিয়ে উইল বসাবো ফার্স্ট পার্সন যদি ফার্স্ট পার্সন হয় তখন আমরা সেখানে শ্যাল না বসে আমরা কী বসাবো উইল বসাবো কারণ ওই সেন্টেন্সটা কী বোঝাচ্ছে সংকল্প প্রতিজ্ঞা দৃঢ় প্রতিজ্ঞা বাধ্যবাধকতা বোঝাচ্ছে আবার সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের মধ্যে পরে কী বসে সাবজেক্ট যদি সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন হয় তখন তারপরে কী বসবে উইল বসবে কিন্তু এরও ব্যতিক্রমী আছে সাবজেক্ট যদি সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন হয় এবং সেক্ষেত্রে যদি বাধ্যবাধকতা দৃঢ় সংকল্প বা প্রতিজ্ঞা এরকম কিছু যদি বোঝাই তখন সেক্ষেত্রে আমরা উইল না বসিয়ে কী বসাবো শ্যাল বসাবো তাহলে দ্য লেটেস্টটা কোন পার্সন থার্ড পার্সন তাহলে এক্ষেত্রে কী বসবে উইল বসবে উইল এরপরে যেহেতু আমরা প্যাসিভ করছি এরপরে কী বসবে উইলের পরে বি বসবে কারণ আমরা কী ভয়েস করছি প্যাসিভ ভয়েসের কাজ করছি উইল বি এবারে কী হবে মেন ভার্বের থার্ড ফর্মটা হবে মেন ভার্বের থার্ড ফর্মটা বসবে অর্থাৎ মেন ভার্বের ফার্স্ট পার্সিবল উইল বি ডেলিভার্ড দ্য লেটার্স উইল বি ডেলিভার্ড কার দ্বারা বাই দ্য পোস্টম্যান দ্য লেটার্স উইল বি ডেলিভার্ড বাই দ্য পোস্টম্যান এরপরের একটি ভয়েস দেখো হি উইল টিচ মি এখানে সাবজেক্ট হি আর মিটা হলো এখানে অবজেক্ট তাহলে এই অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটাকে কী করবো আমি সাবজেক্ট করব কোন ক্ষেত্রে প্যাসিভ ভয়েস তৈরির সময় তাহলে মিটা অবজেক্টিভ কেসে আছে তাহলে মি অবজেক্টিভ কেস তাহলে এর মিয়ের সাবজেক্টিভ কেস বা নমিনেটিভ কেসটা আমরা মিটাকে যখন আমরা সাবজেক্ট করব তখন কী কেস হবে নমিনেটিভ কেস বা সাবজেক্টিভ কেস তাহলে মিয়ের সাবজেক্টিভ বা নমিনেটিভ কেসটা কি আই এবং ওই এগুলো ফার্স্ট পার্সন এবং এগুলোর পরে কী বসে সিম্পল ফিউচার টেন্সে শ্যাল বসে তাহলে আই শ্যাল যেহেতু আমরা প্যাসিভ করছি তাহলে প্যাসিভ করার সময় সিম্পল ফিউচার টেন্সের সেন্টেন্সগুলোকে প্যাসিভ করার সময় শ্যাল এবং উইল বসানোর পরে কী হবে বি হবে আই শ্যাল বি এবারে মেন ভার্বের কী হবে পাস্ট পার্টিসিপল টিচ থেকে কী হবে টট আই শ্যাল বি টট এরপরে কী হবে বাই প্রিপোজিশন তারপরে হিয়ার অবজেক্টিভ কেস কী হবে হিয়ার অবজেক্টিভ কেস হলো হিম এরপরে আরও একটি অ্যাক্টিভ ভয়েস আছে সেটা কি নোবডি উইল ক্যাচ ইউ নোবডিটা হলো এখানে সাবজেক্ট ইউটা হলো অবজেক্ট তাহলে অবজেক্টটাকে আমি কী করব সাবজেক্ট করব ইউ এখানে কী আছে ইউটা অবজেক্টিভ কেসে আছে তাহলে ইউয়ের সাবজেক্টিভ কেস বা নমিনেটিভ কেস কী তাহলে ইউটাকে যখন আমি সাবজেক্ট করব তখন তার সাবজেক্টিভ বা নমিনেটিভ কেস বসাতে হবে তাহলে ইউয়ের সাবজেক্টিভ বা নমিনেটিভ কেস হলো ইউ এবারে ইউর পরে কী বসবে ইউটা সেকেন্ড পার্সন তাহলে উইল হবে ইউ উইল এরপরে কী বসাবো বি বসাবো কারণ আমরা অ্যাক্টিভ ভয়েসটাকে কী করছি প্যাসিভ ভয়েস করছি প্যাসিভ ভয়েস করার সময় সাবজেক্টের পরে যদি আমরা শ্যাল বা উইল বসাই তাহলে শ্যাল বা উইল বসানোর পরে কী হবে বি হবে কিন্তু এক্ষেত্রে একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে এই অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্সটা একটু লক্ষ্য করো প্রথমে কী আছে নোবডি এই নোবডিটা কোন সেন্টেন্সে বসে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বসে না নেগেটিভ সেন্টেন্সে নেগেটিভ সেন্টেন্সে বসে কারণ নোবডি এটা নেগেটিভ সূচক ওয়ার্ড নেগেটিভ ওয়ার্ড নো আছে অর্থাৎ না শব্দটি এর মধ্যে নিহিত আছে তাহলে যখনই আমরা সেন্টেন্স নেগেটিভ পাবো তখন আমরা প্যাসিভ ভয়েস করার সময় কী বসাবো নট বসাবো তাহলে নটটা কোথায় বসবে এই যে শ্যাল বা উইল বসাবো সেই শ্যাল বা উইল বসানোর পরে অর্থাৎ বি বসানোর আগে
यू उल नट बी एवे मेन भार्ब और पास पार्टिसिपल मेन भार्ब की आज है कैच कैचर पास पार्टिसिपल की कट सी ए यू जी एच टी कट यू उल नट बी कट फुल स्टॉप আমরা নোবডি আর বসাবো না নোবডি এই শব্দটি আছে বলে আমরা কি বুঝতে পারলাম যে এই সেন্টেন্সটি নেগেটিভ ফর্মে আছে এবারে যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স তাই আমরা এখানে কি করলাম উইলের পরে নট বসালাম অর্থাৎ বি বসানোর আগে আমরা নট বসিয়েছি কারণ এটা অর্থাৎ এই অ্যাকটিভ ভয়েসটা নেগেটিভ সেন্টেন্সের মধ্যে ছিল এই অ্যাকটিভ ভয়েসটা নেগেটিভ সেন্টেন্স ছিল তাই আমরা এটাকে প্যাসিভ করার সময় সাবজেক্টের পরে উইল বসিয়েছি উইলের পরে নট বসিয়ে তারপরে আমরা বি বসিয়েছি তারপরে আমরা মেন ভার্বের পাস্ট পার্টিসিপল বসিয়েছি এই ক্ষেত্রে মেন ভার্বের পাস্ট পার্টিসিপল বসানোর পরে ফুল স্টপ দিয়ে আমরা সেন্টেন্সটা শেষ করলাম কারণ এই যে নোবডির মধ্যে যে নো বা নটটা নিহিত ছিল সেই নটটা আমি বসিয়ে দিয়েছি আর নোবডি এনিবডি এগুলো প্যাসিভ ভয়েসে সাবজেক্টের পরে বাই দেওয়ার পরে এগুলো বসে না বা এগুলোর প্রয়োজন হয় না বসানোর প্রয়োজন হয় না এই তিনটি সেন্টেন্স এই সিম্পল ফিউচার টেন্সের তিনটে সেন্টেন্স দিয়ে কীভাবে তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবে সে বিষয়গুলো তোমরা জানলে আরও একবার দেখে নাও সিম্পল ফিউচার টেন্স সিম্পল ফিউচার টেন্সের বেসিক স্ট্রাকচারটা কি প্রথমে সাবজেক্ট তারপরে শ্যাল কিংবা উইল অর্থাৎ সিম্পল ফিউচার টেন্সের যে কোনো সেন্টেন্স তৈরি করতে গেলে আমরা সাবজেক্টে পরে কী বসাবো শ্যাল কিংবা উইল বসাবো এবার সেটা পার্সন অনুযায়ী যদি ফার্স্ট পার্সন হয় তাহলে শ্যাল আর সেকেন্ড এবং থার্ড পার্সনের ক্ষেত্রে কী বসাবো সাবজেক্টে পরে উইল বসাবো তারপরে মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম তারপরে অবজেক্ট এই অবজেক্টটাকে আমরা রাখবো কখন যদি আমরা ভয়েস চেঞ্জ শিখতে চাই বা ভয়েস চেঞ্জ যদি করতে চাই তাহলে আমাদেরকে কী পেতে হবে অবজেক্ট পেতেই হবে এরপরে যখনই আমরা এই স্ট্রাকচারে থাকা সেন্টেন্সগুলোকে অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসগুলোকে আমরা প্যাসিভ করব তখন প্যাসিভ ভয়েসের যে স্ট্রাকচারটা হবে সেটা কি প্রথমে সাবজেক্ট তারপরে শ্যাল বি কিংবা উইল বি এবারে এই সাবজেক্টটা কোনটা এই অ্যাক্টিভ ভয়েসের যেটা অবজেক্ট থাকবে সেই অবজেক্টটাকে আমাকে কী করতে হবে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট করতে হবে তাই আমরা এখানে প্যাসিভ সাবজেক্ট লিখেছি এই প্যাসিভ সাবজেক্টের পরে শ্যাল বি কিংবা উইল বি এটা আমাদের মনে রাখতে হবে এই সাবজেক্ট অনুযায়ী আমাকে কী বসাতে হবে শ্যাল কিংবা উইল বসাতে হবে তারপরে শ্যাল কিংবা উইল বসানোর পরে অর্থাৎ প্যাসিভ ভয়েসে সিম্পল ফিউচার টেন্সের সেন্টেন্সগুলোকে প্যাসিভ ভয়েস করার সময় সাবজেক্টের পরে অবশ্যই শ্যাল কিংবা উইল বসাতে হবে তারপরে কী বসাবো বি বসাবো তারপরে মেন ভার্বের পাস্ট পার্টিসিপল তারপরে বাই প্রিপোজিশন তারপরে প্যাসিভ অবজেক্ট এই প্যাসিভ অবজেক্ট কোনটা যেটা অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটা কী হয়ে যাবে প্যাসিভের ক্ষেত্রে অবজেক্ট হয়ে যাবে এবারে দেখো অ্যাক্টিভ ভয়েস যেটা প্রথমে আছে অর্থাৎ প্রথম সেন্টেন্সটি যেটা অ্যাক্টিভ ভয়েসে আছে কী আছে দ্য পোস্টম্যান উইল ডেলিভার দ্য লেটার্স এই দ্য পোস্টম্যানটা হলো এখানে সাবজেক্ট দ্য লেটার্স হলো এখানে অবজেক্ট তাহলে দ্য লেটার্সটা এখানে কী হয়ে যাবে প্যাসিভ ভয়েস করার সময় এটা সাবজেক্ট হয়ে যাবে এবার এই সাবজেক্ট অনুযায়ী আমি কী বসিয়েছি এখানে উইল বসিয়েছি যেহেতু এটা থার্ড পার্সন এরপরে উইল বসানোর পরে আমাকে কী বসাতে হলো বি বসাতে হলো যেহেতু আমি প্যাসিভ ভয়েসের কাজ করছি বা প্যাসিভ ভয়েসের সেন্টেন্স তৈরি করছি তারপরে মেন ভার্বের কী বসিয়েছি পাস্ট পার্টিসিপল কারণ এই স্ট্রাকচারে কী বলছে এমবি থ্রি অর্থাৎ মেন ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে তারপরে কী বাই প্রিপোজিশন বসানোর পরে কী বসিয়েছি দ্য পোস্টম্যানটা কোথায় ছিল অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টের জায়গায় ছিল অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের যেটা সাবজেক্ট থাকবে সেটা প্যাসিভ ভয়েসে কী হয়ে যাবে প্যাসিভ অবজেক্ট হবে এগুলো তোমাদের মনে রাখতে হবে এই সমস্ত রুলসগুলো আমি ভয়েসের প্রথম যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটিতে আছে ওই ভিডিওটি দেখার জন্য তোমরা এই ভিডিওর ডিসক্রিপশানের নিচে লিঙ্কটা একবার দেখে নেবে লিঙ্কে গিয়ে তোমরা ওই ভিডিওটি দেখে নেবে তাহলে তোমাদের যে ভয়েস চেঞ্জ করতে গেলে যে সমস্ত রুলসগুলো জানা প্রয়োজন সেই সমস্ত রুলসগুলো সবগুলোই তোমরা ওখানে পেয়ে যাবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তাহলে তোমাদের ভয়েস চেঞ্জ করার ক্ষেত্রে প্রত্যেকটা রুল তোমরা ওখান থেকে জানতে পারবে নেক্সট সেন্টেন্স কী আছে অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস আছে হি উইল টিচ মি মিটা হলো এখানে অবজেক্ট আর হিটা এখানে সাবজেক্ট তাহলে মিটা এখানে অবজেক্ট আছে বলে এটা অবজেক্টিভ কেসে আছে এবারে এই অবজেক্টিভ কেসটাকে বা এই অবজেক্ট অবজেক্টটাকে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটাকে আমি যখন এখানে সাবজেক্ট করবো তখন তার সাবজেক্টিভ কেস বা নমিনেটিভ কেসটাকে বসাতে হবে তাহলে মেয়ের নমিনেটিভ বা সাবজেক্টিভ কেসটা কি আই আইয়ের পরে কী বসে সাধারণত শ্যাল বসে যেহেতু আইটা ফার্স্ট পার্সন শ্যালের পরে আমরা কী বসাবো বি বসাবো তারপরে মেন ভার্বের পাস্ট পার্টিসিপল টিচটা ছিল মেন ভার্ব টিচের পাস্ট পার্টিসিপল কি টট তারপরে মেন ভার্বের পাস্ট পার্টিসিপল করার পরে কী হবে বাই তারপরে অ্যাক্টিভ ভয়েসের যেটা সাবজেক্ট ছিল সেটাকে আমরা প্যাসিভ অবজেক্ট করব তাহলে এটা সাবজেক্ট ছিল বলে এটা নমিনেটিভ বা সাবজেক্টিভ কেসে আছে এটাকে আমি যখন প্যাসিভ অবজেক্ট করব তখন সেটার আমি কোন ফর্ম বসাবো অবজেক্টিভ কেসটা বসাবো তাহলে হিয়ার অবজেক্টিভ কেস কি হিম তাহলে আই শ্যাল বি টট বাই হিম এটা প্যাসিভ ভয়েস নেক্সট কী আছে নোবডি উইল ক্যাচ ইউ তোমাকে কেউ ধরতে পারবে না এটা অবজেক্ট অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট হলো ইউ তাহলে ইউটাকে আমি এখানে কী করব সাবজেক্ট করব
ইউটাকে আমি এখানে কি করব সাবজেক্ট করব তাহলে ইউর সাবজেক্টিভ কেস বা নমিনেটিভ কেসটা কি ইউর সাবজেক্টিভ বা নমিনেটিভ কেস হলো ইউ তাহলে ইউ বসে আমরা ইউর পরে কি বসাবো শ্যাল বসাবো না আমরা উইল বসাবো ইউটা যেহেতু সেকেন্ড পারসন তাই আমরা উইল বসিয়েছি এর পরে দেখো নোবডি এই যে শব্দটা এটা এই সেন্টেন্সে আছে বলে আমরা এই সেন্টেন্সটা কি বুঝছি যে এই সেন্টেন্সটা নেগেটিভ সেন্টেন্স কি আছে বলে নোবডি শব্দটা আছে বলে তাহলে নোবডির মধ্যে নো নট এটা নিহিত আছে তাই আমরা এটাকে নেগেটিভ করব ইউ উইল এবারে উইলের পরে আমরা নটটাকে বসাবো অর্থাৎ বি বসানোর আগে আমরা দেখে এই নট শব্দটি বসাতে হবে যেহেতু আগের অ্যাক্টিভ ভয়েসটা নেগেটিভ সেন্টেন্সে ছিল তাহলে বি বসালাম নটের পরে বি বসালাম এরপরে আমরা কি বসাবো যে মেন ভার্ব ক্যাচ সে ক্যাচের কি হবে পাস্ট পার্টিসিপল তাহলে ক্যাচের পাস্ট পার্টিসিপল কি কট কট পাস্ট পার্টিসিপল করার পরে ফুল স্টপ দিয়ে আমাকে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে এই হলো সিম্পল ফিউচার টেন্সের সেন্টেন্সগুলোর অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসগুলোর প্যাসিভ ভয়েস এখন তোমরা ফিউচার পারফেক্ট টেন্সের সেন্টেন্সগুলোকে কীভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবে সেই বিষয়গুলো তোমরা শিখবে তাহলে ফিউচার পারফেক্ট টেন্সের যে সেন্টেন্সগুলো থাকে সেই সেন্টেন্সগুলোর বেসিক স্ট্রাকচারটা কেমন হয় প্রথমে সাবজেক্ট হয় তারপরে শ্যাল কিংবা উইল কিংবা আমরা একসঙ্গে বলতে পারি শ্যাল হ্যাভ কিংবা উইল হ্যাভ অর্থাৎ সাবজেক্টের পরে আমরা কি বসাবো শ্যাল হ্যাভ কিংবা উইল হ্যাভ সাবজেক্টের এই আমাকে শ্যাল কিংবা উইল বসাতে হবে তারপরে আমরা হ্যাভ ভার্ব বসাবো তারপরে এমভি থ্রি মানে কি এমভি থ্রি বসাতে হবে অর্থাৎ মেন ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হবে তারপরে অবজেক্ট বসাতে হবে তাহলে এরকম স্ট্রাকচারে থাকা অর্থাৎ প্রথমে সাবজেক্ট তারপরে শ্যাল হ্যাভ কিংবা উইল হ্যাভ তারপরে এমভি থ্রি সেই সঙ্গে অবজেক্ট এমবি থ্রির পরে অবজেক্ট এরকম স্ট্রাকচারে থাকা সেন্টেন্সগুলোকে অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসগুলোকে যখন আমরা প্যাসিভ ভয়েস তৈরি করব প্যাসিভ ভয়েসে নিয়ে আসবো বা প্যাসিভ ভয়েস তৈরি করব তখন তার স্ট্রাকচারটা কেমন হবে বা কোন স্ট্রাকচার ফলো করে আমরা ওই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা প্যাসিভ করব সেটা দেখে নিই প্রথমে প্যাসিভ সাবজেক্ট তারপরে শ্যাল কিংবা উইল তারপরে হ্যাভ বিন তারপরে এমবি থ্রি অর্থাৎ মেন ভার্বের পাস্ট পার্টিসিপল তারপরে বাই তারপরে প্যাসিভ অবজেক্ট প্যাসিভ ভয়েসের এই স্ট্রাকচারটাকে মেনটেন করে বা ফলো করে আমরা কী করব এই সেন্টেন্সগুলোর প্যাসিভ ভয়েস তৈরি করব তাহলে প্রথম যে সেন্টেন্সটি আছে কী আছে দ্য পুলিশ উইল হ্যাভ কট দ্য থিপ এই যে স্ট্রাকচার প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার এই স্ট্রাকচারটাকে মেনটেন করে আমরা এই সেন্টেন্স দুটোর প্যাসিভ ভয়েস তৈরি করব তাহলে এই সেন্টেন্সটা কী প্রথম সেন্টেন্সটা কী আছে দ্য পুলিশ উইল হ্যাভ কট দ্য থিপ দ্য পুলিশটা হলো এখানে সাবজেক্ট দ্য থিপটা হলো অবজেক্ট তাহলে প্যাসিভ করার সময় আমরা এই অবজেক্টটাকে কী করবো সাবজেক্ট করবো অর্থাৎ প্যাসিভ সাবজেক্ট হয়ে যাবে এটা দ্য থিপ এটা থার্ড পার্সন তাহলে এখানে কী বসবে উইল বসবে দ্য থিপ উইল এর উইলের পরে কী বসাবো হ্যাভ বিন যেহেতু আমরা এই ফিউচার পারফেক্ট টেন্সের কী করছি প্যাসিভ ভয়েস করছি দ্য থিপ উইল হ্যাভ বিন তারপরে এমবি থ্রি অর্থাৎ মেন ভার্বের পাস্ট পার্টিসিপল মেন ভার্বের পাস্ট পার্টিসিপল অ্যাক্টিভ ভয়েসেও থাকে তাহলে যেটা আছে সেটাই লিখব কট দ্য থিপ উইল হ্যাভ বিন কট বাই দ্য পুলিশ আমরা দ্য পুলিশ আছে বলে আমরা এটাকে বাই বসিয়ে তাহলে বাই বসানোর পরে কী বসাতে হবে দ্য পুলিশ আজ ভয়েসের প্রথম ভিডিওটিতে আমি অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ করার জন্য কিছু রুলস আমি উল্লেখ করেছিলাম সেগুলো মেনটেন করে কীভাবে প্যাসিভ করতে হয় সেই বিষয়গুলো আমি তোমাদের শিখিয়েছি তো ওই ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবে ওই ভিডিওটার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশানের নিচে পেয়ে যাবে লিঙ্কে ক্লিক করে তোমরা ওই ভিডিওগুলি দেখে নেবে তাহলে তোমরা খুব সহজেই ভয়েস চেঞ্জগুলো করতে পারবে কটের পরে ফুল স্টপ দিয়ে আমি এই সেন্টেন্সটি অর্থাৎ প্যাসিভ ভয়েসটি কমপ্লিট করলাম কারণ এখানে দ্য পুলিশ সাবজেক্ট ছিল অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট ছিল দ্য পুলিশ পুলিশ পাবলিক সামন সামবডি নোবডি এনিবডি এই ধরনের ওয়ার্ডগুলো যদি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট থাকে সেটাকে প্যাসিভ করার সময় আমরা এই ধরনের ওয়ার্ডগুলোকে বাই বসানোর পরে অবজেক্টের জায়গায় রাখবো না তাহলে সেক্ষেত্রে বায়ো আমাদের প্রয়োজন হবে না তাই আমরা সেক্ষেত্রে প্যাসিভ করার সময় মেন ভার্বের পাস্ট পার্টিসিপল করার পরে ফুল স্টপ দিয়ে আমরা সেন্টেন্সটা শেষ করব দ্য থিপ উইল হ্যাভ বিন কট নেক্সট দে উইল হ্যাভ পেন্টেড দ্য হোল হাউস দেটা এখানে সাবজেক্ট দ্য হোল হাউসটা এখানে অবজেক্ট আছে তাহলে দ্য হোল হাউসটা এখানে আমরা কী করব সাবজেক্ট করব দ্য হোল হাউস
उइल बसाते हैं सबजेक्ट पर शैल किंबा उइल एरपर कि हैव बीन जेहेतु आमरा पैसिव वॉइसर काज करछि द होल हाउस उइल हैव बीन एरपर कि मेन वर्ब पास्ट पार्टिसिपल ताहले आगे एक्टिव वॉइसे मेन वर्ब पास्ट पार्टिसिपल देवा आछे कि आछे पेंटेड पेंटेड मेन वर्बर पास्ट पार्टिसिपल करार पर आमी कि बसालाम बाय बसालाम एई बाय बसानोर पर कि बसाबो आमी एक्टिव वॉइसर जेटा सबजेक्ट छिलो सेटा कि आछे सेटा लक्ष्य राखबो एक्टिव वॉइसर सबजेक्टे जागे कि आछे दे एई एक्टिव वॉइसर सबजेक्टटाके पैसिव वॉइसे बाय बसानोर पर आमाके कि करते हबे अबजेक्ट करते हबे कोनटाके एक्टिव वॉइसर जेटा सबजेक्ट थाकबे सेटाके ताहले दे आछे एखाने ताहले देटा एखाने कोन केसे आछे नॉमिनेटिव बा सबजेक्टिव केसे आछे ताहले एटा जखन अबजेक्टर जगह आसबे अर्थात पैसिव अबजेक्ट हबे तखन सेटार अबजेक्टिव केस आमरा बसाबो अर्थात देर अबजेक्टिव केस देम बसाबो द होल हाउस उइल हैव बीन पेंटेड बाय देम एटा हलो पैसिव वॉइस ताहले तोमरा ए भिडियोटिते सिम्पल फ्यूचार टेंस एवं फ्यूचार परफेक्ट टेंसर सेंटेंसगुलो के अर्थात एक्टिव वॉइसगुलो के किभाबे पैसिव करबे सेई विषयगुलो तोमरा कयेकटी उदाहरणेर माध्यमे शिखले अनेक प्रश्न होते पारे जे फ्यूचार टेंसर चारटी भाग फ्यूचार इंडिफिनाइट बा सिम्पल फ्यूचार टेंस फ्यूचार कन्टिन्यूअस फ्यूचार परफेक्ट टेंस फ्यूचार परफेक्ट कन्टिन्यूअस ताहले ए चारटेर मध्ये आमी केन ए दुटो टेंस के निये आमी तोमादेर एक्टिव वॉइस थेके पैसिव किभाबे करते हय सेई विषयगुलो शेखालाम फ्यूचार कन्टिन्यूअस टेंस एवं फ्यूचार परफेक्ट कन्टिन्यूअस टेंस ए दुटो टेंसेर वॉइस साधारणत हय ना ताई शुधुमात्र सिम्पल फ्यूचार टेंस एवं फ्यूचार परफेक्ट टेंसेर सेंटेंसगुलो के কিভাবে তোমরা প্যাসিভ করবে যদি তাদের অ্যাকটিভ ভয়েসের স্ট্রাকচার থাকে তাহলে সেগুলোকে তোমরা কিভাবে প্যাসিভ করবে সেই বিষয়গুলো আমি তোমাদের শেখালাম ভয়েস সম্পর্কে আরো বিস্তারিত বা আরো অন্যান্য টেন্সের সেন্টেন্সগুলোকে কিভাবে অ্যাকটিভ থেকে প্যাসিভ করতে হয় সেই বিষয়গুলো জানতে তোমরা ভয়েসের আগের ভিডিওগুলি দেখে নেবে সেই ভিডিওগুলির লিংক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে পেয়ে যাবে তোমরা অবশ্যই ওই ভিডিওগুলির লিংকে ক্লিক করে তোমরা সেই ভিডিওগুলি দেখে নেবে তাহলে ভয়েস সম্পর্কে তোমাদের একটা ভালো কনসেপ্ট তৈরি হবে এটাই আমি আশা রাখি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে জানাবে যে তোমার ভিডিওটি ভালো লাগলো কিনা যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ডিসলাইক করবে ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে বা যারা চাকরি পরীক্ষার জন্য কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের ভিডিওগুলি শেয়ার করবে থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও